আমি অনন্যা। আপনারা দেখছেন আমার চ্যানেল আন্নুজ হোম। তো চলুন আজ ব্রেড পিৎজা বানিয়ে দেখাচ্ছি। তো ব্রেড পিৎজা বানাতে আমার লাগবে পাউন্ড ব্রেড নিয়েছি, 3টে স্লাইস করে নিয়ে সাইডগুলো কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি চপ পেঁয়াজ আর ক্যাপসিকাম আর টমেটো, আর আছে এখানে স্লাইস যে চিজ পাওয়া যায় সেইটা। ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই করছি। আর বাটার আছে এখানে, বাটারটা খুব শক্ত ছিল বলে ফ্রিজে আমি একটু মেল্ট করে নিয়েছি। আর গোলমরিচ নিচ্ছি, গোলমরিচ লাগবে। আর এটা পাস্তা পিৎজা সস লাগবে। আর এখানে আছে ব্ল্যাক সল্ট। তো চলুন প্রথমে আমি ব্রেডগুলোতে বাটার লাগিয়ে নিচ্ছি। বেশ ভালো করে ব্রেডে বাটারটা লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে ব্রেডটায় লাগিয়ে নিয়েছি। এবার আমি মাইক্রো ওভেনে করবো আজকে, যেহেতু মাইক্রো ওভেনটা আমি 3 মিনিটের জন্য ফ্রিহিট করে নিচ্ছি। গ্রিল অপশানে, গ্রিল মোডে গিয়ে আমি ফ্রিহিট করে নিচ্ছি। আপনারা যাদের মাইক্রো ওভেন আছে তারা জানেন কিভাবে করতে হয়। তো 3 মিনিটের জন্য আমি 10 সেকেন্ড এক্সট্রা হয়ে গেছে, সরি। তো যাই হোক, এবার আমি ব্রেডগুলোকে যে বানিয়ে রেখেছিলাম শুধু বাটার দিয়ে, সেইগুলোকে আমি টোস্ট করতে দিচ্ছি। তো এখানে শুধু টোস্ট করব। এবার আমি 2.5 মিনিটের জন্য টোস্টে দিচ্ছি। একবারে 5 মিনিট করে নিলেও হয়। আমি 2.5 মিনিট দিচ্ছি, পরে আরও 2.5 মিনিট দেব। তো এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমার ব্রেডগুলো বেশ খুব ক্রিস্পি হয়ে এসছে। ভালো করে টোস্ট করে নিয়েছি। টোস্ট করার পর এবার আমি পাস্তা পিৎজা যে সসটা হয় সেই সসটা আমি নিয়ে ভালো করে লাগিয়ে দেব পাউরুটির গাতে। লাগিয়ে নিচ্ছি আমি পিৎজা পাস্তা সস। তো ভালো করে আমি এটা স্প্রেড করে নিয়েছি। স্প্রেড করার পর এবার আমি টপিংটা করছি। যে চপ অনিয়ন ছিল, চপ অনিয়নটা আমি দিয়ে নিলাম। চপ করে রাখা ক্যাপসিকাম, আমার ঘরে যা ছিল আমি সেইগুলো দিয়েই বানানোর চেষ্টা করেছি, কারণ সকালে ব্রেকফাস্টে রেডি ছিল না। তো সেই হিসাবেই আমি তাড়াতাড়ি করেই দেখিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে এর সঙ্গে আরও সবজি অ্যাড করতে পারেন, অলিভ দিতে পারেন। তো আমার কাছে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা ছিল, সেই জন্য আমি এই 3টেই নিয়েছি। এটা চটজলদি খুব তাড়াতাড়ি বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। স্লাইস করা যে চিজ হয় সেগুলো আমি নিয়েছি, স্লাইস চিজটা দিয়ে ভালো করে টপিং করে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়োটা দিয়ে নিয়েছি। এবার ব্ল্যাক সল্টটা দিয়ে দেবো ওপর দিয়ে সামান্য, কারণ পাস্তা সসেও থাকে সল্ট, চিজে আছে সল্ট, সেই জন্য খুব সামান্য দিতে হবে। তো আমার আরও একবার ফ্রি হিট করা হয়েছে, ফ্রি হিটেড ওভেনে আমি আবার 2.5 মিনিটের জন্য দেব, যদি না হয় আরও 30 সেকেন্ড বাড়িয়ে দেওয়া যাবে। তো আমি এবার বন্ধ করে আরও 2.5 মিনিট আমি গ্রিল করতে দিচ্ছি। আরও 2.5 মিনিট পর আমি এবার দেখছি বার করে। তো আমার ব্রেড পিৎজা রেডি। তো রেডি, আপনারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন।